তো রাবার গাছ থেকে কীভাবে রস বের করতেছে দেখুন, কি অসাধারণ টেকনিক। তো এটা দিয়ে হচ্ছে রস বের হবে, তো এই রস দিয়ে হচ্ছে রাবার তৈরি হবে। তো একটা লোহা দিয়ে দিল, তো এখান থেকে হচ্ছে রসটা বের হবে এখন। এই যে গাইস দেখো, রস বের হচ্ছে। তো যারা যারা প্রথম দেখতেছো ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও গাইস। ও